আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা শিখব দ্য সাউন্ড অফ টু ভাওয়েলস, মানে দুটি ভাওয়েল যদি একসাথে থাকে তাহলে এর উচ্চারণ কি কি হবে। তো চলুন জেনে নেই সাউন্ডগুলো কি কি হবে। তো সাউন্ডগুলো হচ্ছে এ আই, এই, এ আই, এয়া, এ ডাব্লিউ সরো, এ ওয়াই সরো, ই এ সরেয়া, ই এ ইয়া, ই এ রশি, ই এ ই ই রশি, ই ডাব্লিউ ইউ, আই ই রশি, আই ই আই, ও এ উ, ও আই ওয়ে, ও ইউ ওয়াউ, ও ইউ উ, ও ডাব্লিউ ওয়াউ, ও ডাব্লিউ উ, ও ডাবল ও রস্যাউ, ডাবল ও সরায়া, ডাবল ও। তো চলুন কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথম উদাহরণটি হচ্ছে এ আই, এই এর উদাহরণ। তো উদাহরণটি হচ্ছে চেইন। তো এখানে দেখুন এ আই এটির উচ্চারণ এই এর মতন হচ্ছে চেইন, যার অর্থ সিগল। তো চলুন আরেকটি উদাহরণ দেখে নেই, নেইল। এখানেও দেখুন এ আই এটির উচ্চারণ এই এর মতন হচ্ছে নেইল, যার অর্থ নখ। তো চলুন এখন আমরা দেখি এ আই এয়া এটির উদাহরণ এয়ার। তো এখানে দেখুন এ আই এটির উচ্চারণ এয়া হচ্ছে এয়ার, যার অর্থ বাতাস। তো আরেকটি উদাহরণ দেখি হেয়ার। তো এখানেও দেখুন এ আই এটির উচ্চারণ এয়া হচ্ছে হেয়ার, যার অর্থ চুল। এই ছিল এ আই, এই, এ আই, এয়া। তো এবার দেখে নেই এ ডাব্লিউ স্বর এটির উদাহরণ। তো এটির উদাহরণটি হচ্ছে ক। তো এখানে দেখুন এ ডাব্লিউ এটির উচ্চারণ স্বরর মতন হচ্ছে ক, যার অর্থ কাকের ডাক। তো আরেকটি উদাহরণ হচ্ছে ল। তো এখানে দেখুন এ ডাব্লিউ এটির উচ্চারণ স্বরের মতন হচ্ছে ল, যার অর্থ আইন। তো এখন আমরা দেখব এ ওয়াই এর স্বর, এটি একটি উদাহরণ। তো উদাহরণটি হচ্ছে প্লে। তো এখানে দেখুন এ এবং ওয়াই এর সাউন্ডটি স্বরের মতন হচ্ছে প্রে, যার অর্থ প্রার্থনা করা। এখানে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা অনেকেই বলতে পারেন ডাব্লিউ এবং ওয়াই কিভাবে ভাওয়েল হয়। তো ডাব্লিউ এবং ওয়াই ভাওয়েল এবং কনসোনেন্ট দুটিরই কাজ করে, এটিকে সেমি ভাওয়েল বলা হয়। তো আসুন এবার জেনে নেই ই আই এটির উচ্চারণ সরেয়া। তো এটির একটি উদাহরণ দেখে নেই। উদাহরণটি হচ্ছে আন। তো এখানে দেখুন ই এ এটির সাউন্ড সরার মতন হচ্ছে আন। তো আন শব্দটির বাংলা হচ্ছে উপার্জন করা। আরেকটি উদাহরণ দেখে নেই আর্থ। তো এখানেও দেখুন আর্থ বলার সময় ই এবং এ এর সাউন্ড সরার মতন হচ্ছে আর্থ, আর্থ যার অর্থ পৃথিবী। চলুন এবার আমরা দেখে নেই ই এ এটির উচ্চারণ ইয়া, এটির একটি উদাহরণ দেখি। তো এটির প্রথম উদাহরণটি হচ্ছে ক্লিয়ার। তো এখানে দেখুন ই এ এটির উচ্চারণ ইয়ার মতন হচ্ছে ক্লিয়ার, যার অর্থ পরিষ্কার। তো চলুন আরেকটি উদাহরণ দেখে নিই ডিয়ার। তো দেখুন ডিয়ার বলার সময় ই এ এটির উচ্চারণ ইয়ার মতন হচ্ছে ডিয়ার, যার অর্থ প্রিয়। এখন দেখি ই এ এটির উচ্চারণ রশ্মি, এটির একটি উদাহরণ দেখে নিই টি। তো এখানে দেখুন ই এ এটির উচ্চারণ রশ্মির মতন হচ্ছে, মানে রশ্মিকারের মতন হচ্ছে টি, যার অর্থ চা। তো চলুন আরেকটি উদাহরণ দেখি সিট। তো এখানেও দেখুন ই এ এটির উচ্চারণ রশ্মিকারের মতন হচ্ছে সিট। তো এটির অর্থ হচ্ছে আসন।
এবারে আমরা দেখব ই এ এ এই সাউন্ডটির একটি উদাহরণ। তো উদাহরণটি হচ্ছে ব্রেড। তো এখানে খেয়াল করে দেখুন আপনারা ই এ এটির সাউন্ড কিন্তু শোনা যাচ্ছে এ এর মতন। ব্রেড, একটু ভালোভাবে মনোযোগ দিয়ে খেয়াল করুন। ব্রেড এ ই এ এটির সাউন্ড এর মতন শোনা যাচ্ছে। ব্রেড ব্রেড যার অর্থ রুটি। তো চলুন আরেকটি উদাহরণ দেই, ডেট। তো এখানে আপনারা বুঝতে পারবেন যে ই এ এটির উচ্চারণ কিন্তু এ হচ্ছে। তো দেখুন খেয়াল করে, ডেট বলার সময় ই এবং এ এর সাউন্ড এ এর মতন হচ্ছে। ডেট যার অর্থ মৃত্যু। তো আমি জানি এখন আপনারা ভাববেন কখন ই এ সরায়া ই এ এয়া ই এ রশ্মি ই এ হবে, কিভাবে আপনারা এগুলো বুঝবেন। তো এটি নিয়েও আমি একটা সামনে ভিডিও বানাতে চলেছি। তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কখন কোনটা ব্যবহার হবে। তো এখন আমরা দেখি ডাবল ই দীর্ঘি, এটির একটি উদাহরণ বি। তো এখানে দেখুন ডাবল ই এটির উচ্চারণ দীর্ঘির মতন হচ্ছে, মানে দীর্ঘিকার। বি যার অর্থ মৌমাছি। তো চলুন আরেকটি উদাহরণ দেখি, ট্রি। তো এখানেও দেখুন ডাবল ই এটির উচ্চারণ দীর্ঘির মতন হচ্ছে, ট্রি যার অর্থ গাছ। এবার আমরা দেখব ই ডাব্লিউ ইউ এই সাউন্ডটির একটি উদাহরণ, যেমন ডিউ। তো এখানে দেখুন ই ডাব্লিউ এটির উচ্চারণ ইউর মতন হচ্ছে, ডিউ যার অর্থ শিশির। তো আরেকটি উদাহরণ হচ্ছে ফিউ। তো এখানেও দেখুন ই এবং ডাব্লিউ এই দুটির উচ্চারণ ইউ হচ্ছে, ফিউ যার অর্থ খুব অল্প। তো এবার আমরা দেখব দুটি ভাওয়েল আই এবং ই রশ্মি, এটির একটি উদাহরণ। তো উদাহরণটি হচ্ছে চিফ। তো এখানে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আই এবং ই এর সাউন্ড কিন্তু রশ্মির মতন হচ্ছে, চিফ। তো যার অর্থ প্রধান। এবার আমরা দেখব আই ই আই এই সাউন্ডটির একটি উদাহরণটি হচ্ছে লাই। তো এখানে দেখুন আই ই এটির উচ্চারণ আই এর মতন হচ্ছে, লাই লাই যার অর্থ মিথ্যা বলা। তো চলুন এবার আরেকটি উদাহরণ দেখে নিই। উদাহরণটি হচ্ছে ড্রাই। তো এখানে দেখুন ড্রাই এটি বলার সময় আই এবং ই এর সাউন্ড আই এর মতন হচ্ছে, ড্রাই ড্রাই যার অর্থ মরা। এবার আমরা যে উদাহরণটি দেখব ও এ এই দুটির উচ্চারণ ও এটির উদাহরণ। তো এটির উদাহরণটি হচ্ছে বোট। তো বোট বলার সময় দেখুন ও এবং এ এর সাউন্ড ও এর মতন হচ্ছে, বোট যার অর্থ নৌকা। আরেকটি উদাহরণ দেখি নেই, রোড। তো এখানেও দেখুন ও এবং এ এর সাউন্ড ও এর মতন হচ্ছে, রোড যার অর্থ হচ্ছে রাস্তা। ও আই ও এ এটির উদাহরণ হচ্ছে জয়েন। তো এখানে দেখুন ও আই এটির সাউন্ড হচ্ছে ও এ, জোয়েন। তো খেয়াল করলেই বুঝতে পারবেন ও আই এটির উচ্চারণ হচ্ছে ও এর মতন, জয়েন যার অর্থ যোগদান করা। তো আরেকটি উদাহরণ হচ্ছে অয়েল। তো এখানেও ও এবং আই এর উচ্চারণ অ এর মতন হচ্ছে, অয়েল যার অর্থ তেল। ও ইউ আউ। তো এটিরও একটি উদাহরণ দেখে নেই আমরা, হাউস। তো এখানে দেখুন হাউস এটি আমরা বলার সময় ও এবং ইউর সাউন্ড উৎপন্ন হচ্ছে হাউ এর মতন, হাউস যার অর্থ গড়। তো চলুন আরেকটি উদাহরণ দেখে নেই, মাউস। তো এখানে দেখুন ও ইউ এই দুটির উচ্চারণ হচ্ছে আউ এর মতন, মাউস যার অর্থ ইঁদুর। তো ও এবং ইউ এটির ও এর মতন উচ্চারণ হয়। তো চলুন এটির একটি উদাহরণ দেই, ফর। তো এখানে দেখুন
ও এবং ইউর এটির উচ্চারণ ও এর মতন হচ্ছে ফোর, ফোর যার অর্থ চার। তো আমরা আরেকটি উদাহরণ দেই, ইউ আর। তো এখানে খেয়াল করুন ও এবং ইউর উচ্চারণ ও এর মতন হচ্ছে ইউ আর, যার অর্থ তোমার। এখন আমরা যে উদাহরণটি দেখব ও ডাব্লিউ আউ, এটির উদাহরণ। তো এটির উদাহরণটি হচ্ছে কাউ। তো আপনারা খেয়াল করুন কাউ এটি বলার সময় ও এবং ডাব্লিউর এই দুটির উচ্চারণ হচ্ছে আউ এর মতন। তো দেখুন কাউ বলার সময় আউ সাউন্ডটি উৎপন্ন হচ্ছে, কাউ যার অর্থ গরু। তো চলুন আরেকটি উদাহরণ দেখে নেই, হাউ। তো এখানেও দেখুন ও এবং ডাব্লিউ এই দুটির উচ্চারণ হচ্ছে হাউ এর মতন। তো দেখুন হাউ বলার সময় হাউ উচ্চারণ হচ্ছে হাউ, এটির অর্থ হচ্ছে কেমন। এবার আমরা দেখব ও এবং ডাব্লিউ ও এই সাউন্ডের উদাহরণ। তো উদাহরণটি হচ্ছে গ্লো। তো এখানে দেখুন ও এবং ডাব্লিউ এটির উচ্চারণ ও এর মতন হচ্ছে গ্লো, গ্লো যার অর্থ উজ্জ্বল। তো চলুন আরেকটি উদাহরণ দেই, শো। তো এখানেও দেখুন ও এবং ডাব্লিউ এই দুটির উচ্চারণ হচ্ছে ও এর মতন শো, যার অর্থ হচ্ছে দেখানো। এবার আমরা দেখে নিই ডাবল ও রস্যৌ, এটির একটি উদাহরণ দেখে নিই। তো এটির উদাহরণটি হচ্ছে বুক। তো এখানে দেখুন ডাবল ও এটির উচ্চারণ রস্যর মতন হচ্ছে বুক, যার অর্থ বই। তো আরেকটি উদাহরণ দেখে নিই মুন। তো এখানেও দেখুন ডাবল ও এই দুটির উচ্চারণ রস্যর মতন হচ্ছে মুন, যার অর্থ চাঁদ। তো আসুন এবার দেখে নিই ডাবল ও এটির উচ্চারণ সরায়া, এটির একটি উদাহরণ। তো উদাহরণটি হচ্ছে ব্লাড। তো এখানেও দেখুন ডাবল ও এই দুটির উচ্চারণ হচ্ছে সরায়ার মতন ব্লাড। দেখুন এখানে সরায়া উৎপন্ন হচ্ছে ব্লাড, যার অর্থ রক্ত। তো চলুন আরেকটি উদাহরণ দেখি, ফ্লাড। তো এখানেও খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন ডাবল ও এটির উচ্চারণ সরার মতনই হচ্ছে ফ্লাড, যার অর্থ বন্যা। এবার আমরা দেখব ডাবল ও উ এটির একটি উদাহরণ। তো উদাহরণটি হচ্ছে ডোর। তো এখানে দেখুন ডাবল ও এটির সাউন্ড হচ্ছে ও এর মতন ডোর, যার অর্থ দরজা। তো এই ছিল দ্য সাউন্ড অফ টু ভাওয়েলস। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখেছেন আর পুরো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোথাও না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।